সবাইকে ওয়েলকাম টু মাই চাইল্ডহুড মিনি টয়েস কালেকশনে। তো আজকে আমি তোমাদের আমার চাইল্ডহুড মিনি টয়েস কালেকশনগুলো দেখাবো। চাইল্ডহুড কালেকশন বলতে না বলতে আমার খিদে পেয়ে গেছে, আর আমার চাইল্ডহুড ক্রেভিং যেটা ছিল সবারই চকলেট, তো আমার এটা খেতে ইচ্ছা করছে। দেন আমি খাচ্ছি এটা এটা হচ্ছে গিয়ে রোস্ট আলমন্ডের একটা ফ্লেভার আছে সিল্কের। রিসেন্টলি গাইস এটা আমার খুবই ভালো লাগে, তোমরাও ট্রাই করতে পারো। অ্যান্ড দেন আমি দেখানো শুরু করে দিচ্ছি। ফার্স্টেই যেটা ছিল সেটা হচ্ছে একটা ক্লিপ, হেয়ারের ক্লিপ। তো এটা এইভাবে লাগাতে পারবে তোমরা, খুবই সুন্দর। এটা আমি আই থিঙ্ক কিন্ডার জয়ের সাথে পেয়েছিলাম। তো আমি কিন্ডার জয়ের সাথে পেয়েছিলাম, এরকম আমি চিপসে অনেকগুলো পেয়েছিলাম। এই যে এটা ফার্স্টেই আসলো আরেকটা গাড়ি, তো গাড়িটাও আমি চিপসেই পেয়েছিলাম। তো অ্যাগেইন হেলিকপ্টার যেটা উড়াতে আমি চেষ্টা করছি। দেন একটা ডাইনোসর, দেন একটা কি জলহস্তি টাইপের আছে। তো এগুলো আমি সবগুলো, দেন অ্যাগেইন গাড়ি, এগুলো আমি সবগুলো চিপসে প্যাকেটে পেয়েছিলাম আই থিঙ্ক, আমি কালেক্ট করতাম। দেন একটা উড, এতগুলোই ছিল আমাদের চাই